এক রাতে দ্বিগুণ আকার ধারণ করেছে কানাডার দাবানল। নতুন করে জারি করা হয়েছে জরুরি সতর্কতা। শনিবার দাবানল ছড়িয়ে পড়ে দেশটির পশ্চিমাঞ্চলের ৯,০০০ হেক্টরের বেশি এলাকায়, যার কারণে সরিয়ে নেওয়া হয়েছে ব্রিটিশ কলম্বিয়ার ২০,০০০-এর বেশি মানুষকে। বন্ধ করে দেওয়া হয়েছে ওই এলাকার হাইওয়ে। এছাড়াও স্পেনের হুয়েলভা প্রদেশে ৪,০০০ হেক্টর এলাকা পুড়ে গেছে। শত শত মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ অঞ্চলে। ইতালির গার্দা হ্রদের কাছে দাবানল ছড়িয়ে পড়ায় এলাকা ছাড়তে বাধ্য হয়েছে স্থানীয়রা। সার্বিয়ার সংরক্ষিত প্রাকৃতিক অঞ্চল ও বুলগেরিয়াতেও ছড়িয়েছে দাবানল। তীব্র দাবদাহের কারণে ইউরোপে বেড়েই চলেছে দাবানলের ভয়াবহতা।